তুমি আমাকে বিলিভ করতেছো না, ওই মানুষগুলোর কথা শুনে তুমি আজকে আমাকে অবিশ্বাস করতেছো। তোমাকে আমি কত ভালোবাসি একমাত্র উপরওয়ালা জানে আর আমি জানি। আই লাভ ইউ লট। তুমি তো বিলিভ করো, রাইট? আই লাভ ইউ। তোর বাল গজাইছে? এই তোর বাল গজাইছে? সো মাচ। So what's up guys? কেমন আছেন সবাই? আমার নাম Ria Gotti. এবং আমি হলাম। I am a gang. আমাদের আজকের টপিক হলো বাংলা বাস। তো ভাইয়ারা এবং বোনেরা, আপনারা তো জানেনই এই বাস সেই বাস নয়। তো আজকে যার বাস তাকেই মারা হবে। চালু করেন ইন্ট্রোটা। ভাই, আমি সব ধরনের মানুষ দেখছি, কিন্তু এর মতো আবাল বার্কা বাস মানে মানুষ আজ পর্যন্ত দেখি নাই। আরে আপনারাই ভাবেন, শোভন জিহান এরা তো খালি ইন্সপায়ার্ড হয়েছে, মানে শোভন লিটিল জিহানের নামটা শুধু নিয়েছে এবং কিছু মানে কন্টেন্টটা নিয়েছে শুধু জিহানরা, কিন্তু এই শালার পুতে পুরা জেরক্স কপি মারছে, পুরা জেরক্স কপি। আর যদি আপনারা শোভন এবং জিহানকে না চিনে থাকেন না, get lost। মানে আমি যখন এই ভিডিওটা প্রথম দিকে দেখেছি, জানি না আমার অবস্থাটা কি হয়েছে ভাই। আমার অন্তর, মন, প্রাণ থেকে শুধু একটাই অ্যান্সার এসেছে, তোর বাল গজাইছে? আরে আরে অন্য মিনিটস থাক, অন্য। সিরিয়াসলি? আর এর চ্যানেলে সব পাল্টা পাল্টা পাল্টা। হ্যাঁ, তো কি বলছিলাম, এর চ্যানেলে মোট এতগুলো সাবস্ক্রাইব থাকার পরও একটা টুইটার আইডি নাই, একটা ইনস্টাগ্রাম আইডি নাই, এবং নাই আছে স্ন্যাপচ্যাট, শুধু আছে ফেসবুক। এই পৃথিবীর সব মানুষের একটাই প্যারা, ফেসবুক। শুধু যেখানে যাও ফেসবুক, এখানে যাও ফেসবুক, এখানে যাও ফেসবুক, মানে আর কোনো কাজই নেই, শুধু ফেসবুকে পড়ে থাকবা। আর যদি আমি ওই জোকার বারে পাইতাম না, তাহলে ওকে জোকারের মতো বারবার মারতাম। আমি এই বাংলা ভাষার যার ভিডিও দেখছি, দেখা তার নামটা আমি অনেক সুন্দর একটা নাম দিয়েছি, দি বাংলা ভার্সন অফ ক্যারি মেনাথি। শুনতে আর দেখতে দেখতে আমিও নিজেকে এদের মতো প্রতিবন্ধী মনে করে ফেলি। নিজের কাছে নিজেকেই পাপী মনে হয়, নিজের চরিত্রকে মনে হয় দুশ্চরিত্র। তাই আমি ইউটিউবে যাই সার্চ দিলাম দুশ্চরিত্র লেখে, আর যা পাইলাম। लौंडियाबाजी करने का, लेकिन फिर मुझे कुछ पता नहीं था उसके बारे में, तो मैंने अपने मनपसंद प्लेटफॉर्म यूट्यूब पे सर्च मारा, हाउ टू बी ए लौंडिया। জানি ভিডিওটা অনেক ছোট হয়েছে, এর থেকে বেশি কিছু পাই নাই। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, ভালো না লাগলেও লাইক দাও। আর নিচে আমার ভাইয়ের চ্যানেল আছে, আমার বড় ভাই, এটা অনেক হেল্প করছে আমাকে এই চ্যানেলটাকে করার জন্য। আমি ভেঙে পড়ছিলাম, আমাকে একমাত্র সেই উঠিয়ে ফেলছে এই চ্যানেলটা রেস্টিং করার জন্য। ডিসক্রিপশনে তার চ্যানেলের লিঙ্ক আছে, চ্যানেলে সাবস্ক্রাইব করো। মোটামুটি ভালো ভিডিও বানায়, নাটক টাইপ, তবে রোস্টিং ইজ বেস্ট। আর কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করে শুধু রোস্টটা দেখে চলে যাও না, তো আমার মনে শুধু একটাই প্রশ্ন হয়, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই। এন্ড হু ইজ নেক্সট? I have you. কেমন আছিস বল না তুই, ওরে স্বার্থপর
Run.